পানকৌড়ি পাখিটিকে ডুবুরি পাখি বলার কারণ হলো পানকৌড়ি ডুব দিয়ে অনেকক্ষণ ধরে জলের মধ্যে থাকতে পারে এবং এরা মাছ ধরে আনতে পারে। এদের প্রধান খাদ্য হচ্ছে মাছ। এরা সারা পৃথিবীতে 40টা প্রজাতির পানকৌড়ি দেখা যায়। বেশিরভাগ পানকৌড়ির গায়ের রং কালো হয়। এরা প্রত্যেকটা পানকৌড়ি সাঁতারে পটু হয় এবং একটা পানকৌড়ি ডিম থেকে বাচ্চা হতে 3 থেকে 5 সপ্তাহ সময় লাগে এবং